আজকে আমি বানাবো পাবদা সর্ষে। দেখুন এখানে পাবদা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ অ্যাড করে ভালো করে মাখিয়ে নেব। এবার সর্ষেটাকে আমরা রেডি করে নেব। আমি এখানে সানরাইজের সর্ষে গুঁড়ো প্যাকেট নিয়েছি। আমার এখানে একটু তাড়াতাড়ি রান্না করার ছিল বলে আজকে আমি সর্ষে গুঁড়ো প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে এখানে গোটা সর্ষেও ব্যবহার করতে পারেন। এটিকে আমরা গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এর সাথে আমি অ্যাড করে নেব 1 চামচ লঙ্কার পেস্ট। ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি ফ্রাই প্যানেতে তেল গরম করে নেব। তেল গরম করে নেওয়ার পরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই সর্ষে পেস্টটাকে অ্যাড করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, সামান্য হলুদ এবং 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এতে সামান্য একটু জল অ্যাড করে 5 মিনিট ভালো করে রান্না করে নেব। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে নেব। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পর লো মিডিয়াম ফ্লেমে এটিকে হতে দেব। 5 মিনিট পরে আমাদের সর্ষে পাবদা রেডি।